আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে রাতে এক বড় ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম, যেনার নাম হচ্ছে আরিফুল ভাই। আরিফুল ভাইয়ের সাথে কথা বলেছি। উনি কথা বলে জানতে পেরেছি উনি একটা পিসি ক্রয় করবে, আর উনি আমাকে কনফার্ম করে দিছে। তো আমরা আজকে একটা পিসি বানাচ্ছি, যেটা হচ্ছে আরিফুল ভাইয়ের জন্য। এই কম্পিউটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে i5 6th জেনারেশন। এখানে 16 GB র্যাম রয়েছে। উনি নিয়েছে, টোটাল ওনার কস্ট পড়েছে 20,000 টাকা। 20,000 টাকায় উনি কী কী নিয়েছে আমরা পরবর্তী ভিডিওতে দেখে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।